হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি কাজী রাসেল আপনাদের সামনে নতুন আরেকটি সমস্যা এবং তার সমাধান নিয়ে হাজির হয়েছি। তো ফ্রেন্ড, আমার সামনে যে 24 ইঞ্চি এলইডি টেলিভিশনটি আছে তার সমস্যাটি দেখে নেব। তো ফ্রেন্ড, আমরা দেখছি স্ক্রিন আসতেছে এবং ঠিক এই ধরনের সিমটম। কালারটি ন্যাচারাল কালার নেই, অ্যাবনর্মাল কালার, এবং স্ক্রিনটি টোটাল টাকচার ইয়েটা অন্যরকম হয়ে আছে এবং কালার চ্যানেল ছবি উল্টা হয়ে আছে কিন্তু। এবং এটি যে আমরা ম্যাপিং থেকে সমস্যাটি সমাধান করব, কোড দিলাম। কোডে যাওয়ার পরে প্যানেল সেটিংয়ে যেভাবে আমরা কালার ঠিক করার জন্য ম্যাপিং সমস্যাটা যদি থাকে সেক্ষেত্রে ঠিক করার জন্য কিছু গ্রুপ আছে প্যানেলের, এগুলো চেঞ্জ করে দেখলাম কিন্তু আমার ছবি সবগুলোতেই রেজাল্ট একই, ছবি স্বাভাবিক আসে না, নর্মাল ছবি আসে না। তো ফ্রেন্ড, এটি সফটওয়্যার প্রবলেমও অনেকে মনে করতে পারেন, কিন্তু সফটওয়্যারের প্রবলেমও এটি না। আমরা দেখে নেব এর প্যানেল সমস্যা। তো বন্ধুরা, প্যানেলের থেকে এই সমস্যাটি হচ্ছে। আমি প্যানেলটির সকল ভোল্টেজগুলো চেক করব এবং আপনাদের সাথে টোটাল কাজটি শেয়ার করব। তো চলুন আমরা ভালো করে দেখে নিই প্যানেল সমস্যাটির সমাধান। তো আমি সেটি খুলে নিব এবং তার সমস্যার সমাধান দেখব। তো ফ্রেন্ড, এটিকে আমি খুলে নিয়েছি এবং এটিকে চেক করব ভালো করে ভোল্টেজগুলো এবং তারপরে দেখে নিব এর সমস্যাটি কোথায়। তো ফ্রেন্ড, এটি অন করা আছে, আমি এটিকে চালু করছি আগেই। জাস্ট আমি সকল ভোল্টেজগুলো চেক করে দেখব যে ভিসিসি সাপ্লাই 12 ভোল্ট ওকে, 12 ভোল্ট ওকে, এবং এভিডিডি 16 ভোল্ট, 3.3 ভোল্ট, ভিজিএইচ 26 ভোল্ট ওকে, ভিজিএল ভোল্টেজ -6 ভোল্ট। এখানে সকল ডিসি টু ডিসিআইসি ভোল্টেজের যেগুলো ভোল্টেজ সবগুলো ওকে, এবং গামা বাফারের জন্য দেখে নেব এখানে 14 ভোল্ট। এরপরে কালার সমস্যা হলে সাধারণত গামা বাফার থেকে বিভিন্ন ধরনের সিমটম দেখায়। তো এখানে গামা বাফারের গামা ভোল্টেজ সবগুলো ওকে আছে এবং আমার সকল ভোল্টেজ পারফেক্ট। তো ফ্রেন্ড, এমতো অবস্থায় আমি কি সমাধান করতে পারি, এবং ডিসি টু ডিসিআইসি এবং গামা সেন্সরের ভোল্টেজগুলো আমি দেখে নিয়েছি। আর এই সমস্যাটির সমাধান করতে গেলে অনেকে মিন করতে পারেন যেটি বোর্ড থেকে কোনো প্রবলেম আছে কি না। তো তার আগে বলে নিই, আমি বোর্ডটি চেঞ্জ করছি, ফার্স্টেই চেঞ্জ করে দেখছি সফটওয়্যার ইস্যু কিনা। সফটওয়্যারটা যেহেতু বোর্ড চেঞ্জ করছি সেহেতু সফটওয়্যারটি আমার চেক করা হয়ে গেছে। তো এই ধরনের সমস্যা সাধারণত বিভিন্ন কারণে হতে পারে। সিগন্যালের কিছু ঘুরফের হতে পারে এবং কিছু ডায়োড রেজিস্ট্যান্স এগুলোর ভ্যালু যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আমরা সচরাচর দেখি। তো ফ্রেন্ড, আমি এটিকে সমাধানের জন্য সকল কম্পোনেন্টগুলো ভেরিফাই করে দেখেছি এবং কোনো কম্পোনেন্টের মধ্যে তেমন কোনো সমস্যা পাইনি।
তারপরও এটিকে আমরা ডিওসও দিয়ে একটু মেপে নেব, যাতে সমস্যাটি আরও ভালোভাবে ক্লিয়ার আমরা বুঝতে পারি। তো আমি ডিওসটি দিয়ে নিয়েছি, নেগেটিভ গ্রাউন্ড দিয়েছি, আমার প্যানেলটি রান আছে। আমি জাস্ট এখানে সিগন্যালগুলো দেখে নেব, +0 -1 -1 +2 -2 +, 3 -3 +, ++, 3 - এখানে ক্লক পাল্টে দেখার জন্য তো ফ্রেন্ড, আমি এখানে সকল ইয়েগুলো মেপে নিয়েছি, কিন্তু সিগন্যাল RGB সিগন্যালগুলো ওকে আছে, কোনো ফল্ট পাইনি, ইন এবং আউট সবগুলো ঠিক আছে। তারপরেও এইখানে কিছু সমস্যা ক্রিয়েট করতেছে, যার কারণে সমাধানটা দরকার। তো সমাধানের জন্য আমি আরও কিছু ভেরিফাই করে দেখার প্রয়োজন আছে টোটাল, কারণ সমস্যা তো আছেই কোথাও, যেটা সমাধান সবসময় সব কাজগুলো ইজি সমাধান হয় না। এই ক্ষেত্রে সমস্যাটি নর্মাল হলেও সমাধানটা একটু ক্রিটিক্যাল হয়। তো ফ্রেন্ড, এই ক্ষেত্রে আমাদের অবশ্যই ধৈর্য ধরে সমস্যাটি সমাধান করতে হয়। তার আগে বলে নিই, এই যে এই কাজটি আমি কয়েকবার ভেরিফাইয়ের পরে আমি একটি প্রবলেম পেয়েছি। তো ফ্রেন্ড, এখানে আমি ডিওসো দ্বারা একটু ফল্ট পেয়েছি, খুবই নর্মাল দেখাচ্ছিল। বারবার চেক করার পরে আমি এই সমস্যাটি ফাইন্ড আউট করতে পেরেছি। সেটি হচ্ছে এখানে ইউডি একটা সিগন্যাল আছে, যেটি ভোল্টেজ থাকা দরকার হচ্ছে 3 পয়েন্ট সামথিং, অথচ এখানে ভোল্টেজ দেখাচ্ছে না, কিন্তু রেজিস্ট্যান্সের এই মাথায় আমার সেই ভোল্টেজটি আছে। 3.20 রেজিস্ট্যান্সের এই মাথায়, আর এরপরে ভোল্টেজ দেখাচ্ছে 920, কিন্তু এই পাশে আরেকটি সিগন্যাল আছে, সিগন্যালটা 3.20 আছে। তো এখানে রেজিস্ট্যান্সের যে মান, এই মানটি আসলে এখানে কমে গেছে। আমি সিগন্যাল চেক করে বোঝা গেছে যে একটু প্রবলেম এখানে আছে, বারবার চেক করার পরে। তো আমি এখানে সেম একটি টিকন নিব, এবং সেম টিকনে এই রেজিস্ট্যান্সের ভ্যালু মেপে দেখেছি যে আমার এইখানে যে রেজিস্ট্যান্স লাগানো আছে সেটির মান আছে 1 কিলো ওহমস। এখানে রিডিং দেখাচ্ছে 1 কিলো ওহমস, আর এই যে কম্পোনেন্টটি এখানে আছে সেটির মান এখানে হচ্ছে 0.741। তো এখানে এই রেজিস্ট্যান্সের মান কমে গেছে। আমি এর সমাধান দুইভাবে করতে পারি, একটি শর্ট করে দিয়েও এটি ভোল্টেজ মেজারমেন্ট ঠিক হবে, এবং 1 কিলো ওহমসের ক্ষেত্রে আমি সেম রেজিস্ট্যান্সটা এখানে চেঞ্জ করে লাগিয়ে দিব, এবং তারপরে দেখব আমার কাজটির সমাধান হয় কিনা। তো আমি রেজিস্ট্যান্সটি
বন্ধুরা এখান থেকে রেজিস্ট্যান্সটি আমি রিমুভ করেছি এবং সেম আরেকটি টিকন থেকে আমি এই রেজিস্ট্যান্সটি এখানে লাগিয়ে দিব, অথবা এটি শর্ট করে দিলেও হবে। আমি যেহেতু এটি 1 কিলো ওহমস, সেহেতু আমি এটিকে সেম একটি লাগিয়ে নিব, তাহলে আমার কাজটি পারফেক্ট হবে। তো আমি এখান থেকে সেম একটি রেজিস্ট্যান্স এখানে লাগিয়ে নেব। সেম রেজিস্ট্যান্স তো ফ্রেন্ড, আমি এখানে রেজিস্ট্যান্সটি লাগিয়ে নিয়েছি এবং এখন অন করব যে আমার কাজটি সমাধান হয়েছে কিনা। আমি সমাধান অন করছি এবং নিজের বাউজি রয়েছে এবং সামনে ছবি এবং ন্যাচারাল ছবি। তো ফ্রেন্ড, আমার কাজটি দেখলেন। আর সকল কাজ আসলে ইজিভাবে অল্প সময়ে করা পসিবল হয় না। কিছু কাজ আছে সমস্যাগুলো ছোট, কিন্তু সমাধানটা অনেক খাটিয়ে নেয়। তো বন্ধুরা, এই সমস্যাটিও আমাকে অনেক খাটিয়ে নিয়েছে, কিন্তু সমাধান করা পসিবল হয়েছে। তো বন্ধুরা, যদি এই কাজটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর টিভির বিভিন্ন ইনফরমেশনের জন্য বেল বাটনটি এখন দ্রুত অন করে দিন। তো ফ্রেন্ড, সাথে ভালো একটি মন্তব্য